হ্যালো ফ্রেন্ডস, গত রোববার ওটসের প্যানকেক বানিয়েছিলাম। প্রথমে 1 কাপ ওটস কড়াইয়ে দিয়ে ওটসের ময়েশ্চারটা তাড়িয়ে নিলাম। আর এবার একটা বাউলে দিয়ে দিলাম 1/4 কাপ দুধ, আর তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। এবার 2 টিস্পুন অয়েল দিয়ে দিলাম, সাদা অয়েল। এবার দেখুন, গুড় দিলাম 1/4 টিস্পুন, 1/4 কাপ, আর 1/4 টিস্পুন সল্ট দিলাম, নিয়ে আবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে ওটসটা নিয়েছিলাম সেই ওটসটা অল্প অল্প করে মেশালাম, এই যে মেশাতে থাকছি অল্প অল্প করে, আর দুধও মেশালাম, নিয়ে ফ্রি ফ্লোয়িং মতো, যেরকম আমরা কেকের ব্যাটার তৈরি করি সেরকম হবে। তার মধ্যে এবার আমি মিশিয়ে দিলাম 1 টিস্পুন মতো বেকিং পাউডার আর 1/4 টিস্পুন মতো বেকিং সোডা। এই যে ভালো করে দেখুন কীরকম ফ্রি ফ্লোয়িং হচ্ছে, আর দুধটা মোটামুটি মেশাতে থাকলাম যতটা প্রয়োজন মতো। আমার 1 হাফ কাপের মধ্যে 1 টেবিল স্পুন দুধ বেঁচেছিল। এবার আমি ওই 1 টিস্পুন মতো অয়েল ব্রাশ করে নিয়েছি ননস্টিক তাওয়ায়, নিয়ে 2 হাতা মতো, ছোটো 2 হাতা আমি ওই ব্যাটারটা দিয়ে দিয়েছি, নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার যখন ওই দেখবেন যে ওপরটা ফুটো ফুটো মতো হয়ে এসছে, তখন আপনারা উল্টে দেবেন এবং একটু অয়েল দিয়ে দেবেন, অয়েল না দিলেও চলবে, খুব কম অয়েলেই হয়ে যায়। নিয়ে এপিট ওপিট উল্টে উল্টে এরকম একটু লালচে লালচে হবে। আমার যেহেতু গুড় দেওয়া হয়েছে সেজন্য একটু লালচেটা বেশি হয়েছে, চিনি দিলে লালচেটা অনেক কম হয়। এইভাবে পরপর করে নেবেন। খুবই টেস্টি এবং খুবই হেলদি হয়। আর যখনই ব্যাটারটা দেবেন তখন একবার করে ব্যাটারটাকে নাড়িয়ে নেবেন। তো এইভাবে আপনারা করবেন বন্ধুরা। নমস্কার।